বাল খারাপ হচ্ছে, নিজের মেয়ে খারাপ বলা সেটা বলছে না, আমার দোষ দিচ্ছে। আরে ফাটা কুকুর বেটা, আমি কি করলাম রে? কার সাথে ধরা পড়লাম বল? এলো চাক্কা চুদি মাগি, তো খলিলের সাথে খেলায় পাড়া আড়ালে কি করছিলি রে? আমি দেখিনি নাকি? আবার কেলামো মারাছিস, মায়ের সামনে মিথ্যা কথা মারাছিস, তেলিয়ে ঘরের চামড়া মাথায় লাগিয়ে দেবো বড়া। আরে কাদা কুকুর বেটা, তুই দেখেছিলি আমার মেয়ে খেলের পাড়ার আড়ালে ধরা পড়েছিল? দেখিনি, সব দেখেছি বড়া, শীতকালের ভয়ে কাউকে কিছু বলিনি বড়া। তুমি তো শাশুড়ি নামে কলঙ্ক, তুমি তো তোমার মেয়েকে আশকারা দিচ্ছ বড়া, ওই জন্য তো তোমার মেয়ে এসব করতে সাহস পেয়েছে, নাহলে পাবে কোথা থেকে? আরে কাদা কুকুর বেটা, সুইরের বাচ্চা, আমি আমার মেয়েকে আশকারা দিচ্ছি? কাদা কুকুর বেটার মুখকে মারবো ঝাঁটা এখনই। হ্যাঁ, এখন তা তো মারবাই, মা বেটিতে এক হয়ে গেছে না, এখন ঝাঁটাকে এখন বারণও মারবা। আর তুই ডেমনকে আমি আগেই বারণ করেছিলাম, এইসব বারোচুদার প্রেমে পড়িস না, এরা খেতে দিতে পারবে না, লাস্টে খিটকাল করবে, আর খেতে হবে বাড়ি থেকে। না খেতে দিতে পারছি না, তুমি আমার হয়ে খেতে দিয়াচ্ছ যে তোমার বিটিকে, আবার কেলামো মারাইছি, বড় বড় ভাষণ মারাই, আবার শাশুড়ি না হলে কোনো গায়ে ভেঙে দিতাম লাউড়া। কার গার ভাঙবি রে ফাটা কুকুর বেটা, সুইরের বাচ্চা? দেখবি এখন চটি করে মেরে তোর মুখ লম্বা করে দেবো। সুইরের বাচ্চাকে কিছু বলছি না বলে তখন থেকে আসবাদা বেড়ে গেছে মনে ফাটা কুকুর বেটা। তালা ফাটা মারো, তোমাদের বাড়ি জামাই হয়তো কোনো সম্মানই পেলাম না, মারো শাশুড়ি হয়ে জামাইকে মারো তাহলে। এমন ছেড়ে দে, কাটা কুকুর বেটার সাথে বকিস না। আবার বলবে নাকি খান কি ঠিক কথাই তো বলছিল। চুপ বাপ জামাই, তুই এরকম করিস না ফাটা কুকুর বেটা, তোকে দেখলে আমার রাগ ধরে। রাগ তো ধরবে ফাদা, তোমার মেয়ে যে চরিত্রহীন, নোংরা, লম্পট, বাজিগর, ইতর, জানুয়ার, কবিরজ, আর কি বলে গাল দেবো ফাদা, মুখে আছে না কোনো কাদা। সুইরের বাচ্চারা করে মুখকে স্যান্ডেলে করে মারবো দেখবি। আগেই তো বললাম ফাদা মারো, তোমাদের তো জামাই মারা স্বভাব, তোমরা যে জামাই ভাতারি, তা জামাইকে মারবা না? জামাই মুখ সামলিয়ে কথা বলো, ঠিক আছে? আমি কাদা মুখ সামলাবো না, সামলাইতে হলে তোমার মেয়েকে সামলে নাও, তোমার মেয়ে যেন দ্বিতীয়বার এরকম ভুল আর না করে। আর এরকম ভুল করলে কিন্তু ফাদা মেরে ফেলে দিয়ে যাবো, ও কাদা আমি নেবো না, ও কাদা নিয়ে আমার জীবন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আর তুই ডেমনকে বলে আর যাইলো কি এমন করিস কি? ভাতারের সাথে তাই ভাতার রেগে যায়, ভাতারকে কাবু করে রাখতে পারিস না? মাঙ্গের সায়ার তলায় ভরে চিমসি দিবি, তাহলে মাঙ্গের ছোড়া বুঝবে। ও তো পাইছে না শাশুড়ি মা, তুমি তাহলে চিমসি দাও আমাকে। জমাই না হইলে না তোকে এখনই আমি সায়ার কাপড় তুলে তলায় ভরে উমুড়ি খুঁয়ে দিতাম ফাদা কুকুর বেটা। তুই যা লবচ্চবর কথা। কথা আমার একা নাই, তোমাদেরও কথা আছে, তোমাদেরও লবচ্চবার কথা আছে। আমাদের লবচ্চবর কথা? এই সুইরের বাচ্চা, তোদের তো বংশ শুধু খারাপ রে ফাদা কুকুর বেটা। তোমাদের খুব ভালো বংশ, ওই জন্য দুবার তিনবার করে পাটে ভুয়ে ধরা পড়ো, আবার লোকের জন্য বলতে আসো। তুই দেখেছিলি এই ফাদা কুকুর বেটা আমরা পাটের ভুয়ে ঢুকি? সেটা তোমাদের স্বভাব চরিত্রই বোঝা যায়, তোমরা পাটের ভুয়ে ঢুকো নাকি আমার ভুয়ে ঢুকো, নাকের ভুয়ে ঢুকো। মা তুই সুইরের বাচ্চার সাথে কথা বলি না, ওর সাথে আমি কথা বলে পারিনি, তুই কি করে পারবি? ও মেয়ে পাঁচালি ছোড়া, ও ছোড়ার মতো ছোড়ার জগতে দুটো নাই। বলি বেড়া গেল ছুরি, আমার মতো ছোড়া জগতে দুটো নাই, তোর মতো ছুরি জগতে দুটো নাই, সেইটা বল, নাহলে তোমার খেলায় পাড়া আড়ালে ধরা পড়িস মাটি হালুয়ান। এই হালুয়ানের বাচ্চা, খবরদার আমার মেয়েকে হালুয়ান বলবি না। সুইরের বাচ্চা গুতু সুয়ুর। তুই গুতু শুয়ুর, তোর মা গুতু শুয়ুর, তুই 14 গোষ্ঠী গুতু শুয়ুর, তোর বাপ গুতু শুয়ুর, সতীন। তুই কি বলেছিস তাহলে? তুই কি মাঙ্গে ছড়ালো? সতীনের মতো ঝগড়া করছিল আমার সাথে জিরি বিরি দি। সতীনের মতো আমি ঝগড়া করে নিল, তোরাই করাছি, তোরা দুই মা বিটিতে। কেন রে এই মাঙ্গে ছোড়া, আমরা কি করে ঝগড়া করাছি রে? এই ফাদা কুকুর বেটা, তুই তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস রে বুকাচুদা। তুই বুকাচুদি দেখ না, তোর মা বুকাচুদি। আরে তুই কি মাঙ্গে করে মাঙ্গে ছোড়া? আমি যে তোর শাশুড়ি হই রে ফাদা কুকুর বেটা, সুইরের বাচ্চা, দেখবি মুখে জুতি করে মারবে কোনি। বালের শাশুড়ি হও তুমি, শাশুড়ি হলে জামাইয়ের সাথে ভালো ব্যবহার করতা, জামাইকে আদর করে বাড়িতে ডিম সেদ্ধ খাওয়াতা, চা খাওয়াতা, দেশি মুরগির লেগ পিস খাওয়াতা। ফাদা তো কোনোদিনও খাওয়ালো না, কাটে দোকান থেকে 250 পোল্টু মুরগি নিয়ে এসে ওই কড়াই একটু পানি ফানি বাল চাল দিয়ে ছ্যাঁচুপ করে বলে দাও যে যা দিগা, সেই তো জামাই, কি সম্মান দাও সেটা আমিও জানি বাড়া। সুইরের বাচ্চা, এত কইও তোকে নাম পালাম না রে আমি। তোকে গোটা গোটা মুরগির রান আমি নারকেল তেলে ভেজে খাওয়ালাম রে সুইরের বাচ্চা। তোকে বাসন্তী পোলাও খাওয়ালাম, তাও তোর কাছে আমি নাম পেলাম না ফাদা কুকুর বেটা। তুই খেয়ে যেন দুনিয়া থেকে যাস। কি খয়েছে বড়া তুমি আমাকে, হ্যাঁ বলো কি খয়েছে বলো। এতদিন তো তোমার মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, ওই তো ভাই এলে পাড়া 250 মুরগির মাংস নিয়ে আসো ফাদা, আনাইলে একটা চামড়া নিয়ে আসো, দিয়ে চামড়া দিয়ে বালে চালে ঘ্যাট করে খাও আমাকে। ভালো মন্দ খয়েছো? কোনদিন আপেল খয়েছো না আঙ্গুর খয়েছো না ফল মাখা খয়েছো বলো? কিছু তো খাওনি বড়া, আবার বড় বড় লেকচার মারো ফাদা। মারে ওরা খেয়ে পুরো যা, তোদেরকে যতই খাওয়াস তাও নাম পাবি না, ওরা এমন সুইরের বাচ্চা। মানা করো শাশুড়ি মা, তোমার মেয়েকে দেখো কেমন গাল দিচ্ছে দেখো। বেশ করছি, তোকে গাল দিচ্ছি। তো তো 12 চুদা কেন রে এই সুইরের বাচ্চা, তো তো 12 চুদা কেন তুই? এখন তো আমি 12 চুদা হবই, তোমার মেয়ে যখন ধরা পড়েছিল তখন যদি তোমার মেয়েকে ভালোবেসে যদি আদর করে বলতাম যে আরো 2বার 3বার ধরা পড়, তাহলে আমি তোমাদের কাছে খুব ভালো হতাম। এখন তোমার মেয়ে ধরা পড়েছে তাই বলতে এসেছি বলে এখন আমি তোমাদের কাছে খারাপ হয়ে গেছি। এই সুইরের বাচ্চা, আমার মেয়ে ধরা পড়েছিল না তো ধরা পড়িয়ে দিলি বে ফাদা কুকুর বেটা। তুই তো 10 থেকে খিটকাল করলি বে। বাল করলাম খিটকাল করলাম, আমি খিটকাল করলাম নাকি? তোমার মেয়ে ধরা পড়লে পালিয়ে এলো তোমার বাড়ি, এখন বলছে আমি আর যাবো না, আমার দোষ নাকি সেটা? আরে ফাদা কুকুর বেটা, আর কত মিথ্যা কথা বলবি? আমি পালিয়ে এলাম না তোর খেয়ে দিলি বে? তুই বলে ডেমন খান কি তুই বাড়ি থেকে পালা, তোকে নেবো না। তুই যার সাথে ধরা পড়লি তার সাথে থাকা। ফাদা কুকুর বেটা, আমি ওর সাথে ধরা পড়েছিলাম, ও আমার ভাই সম্পর্ক হইতো, তাই আমি ওর সাথে একটু কথা বলছিলাম, আর তুই তো লোক দেখে খিটকাল করলি বে। এত মিথ্যা কথা বলি না, খান কি নরকেও জায়গা পাবি না। আমি তোকে শ্যাক দিতে চেয়েছিলাম যাতে এই ভুল আর না করিস। ও ফাদা কুকুর বেটা, তোমার মেয়েকে শ্যাক দিবি? আমার মেয়ে কোনো অন্যায় করেনি, কোনো ভুল করেনি, তুই শ্যাক দিবি লাই? তুমি যা বলতে চাইছো তাহলে বউকে শাসন করার অধিকারটুকু তো নাই আমি স্বামী হয়ে আমার কাছে? তুই বাল্যা স্বামী রে বালমুখ ছুড়া। দেখো শাশুড়ি মা, মানা করো। আমি মানা কইতে পারছি না, ঠিক আছে? তুই আমার বাড়ি থেকে চলে যা, ঠিক আছে? আমার মেয়ে তোকে নিতে হবে না, তুই বাড়ি থেকে পালা। ও বুঝতে পেরেছি কেন পালাইতে বলছো। কি বুঝতে পারলি? বুঝলা কাকা, এই ঘরে থাকতে হবে। ও কাকা, ঘরটা পছন্দ হয়েছে তো? কি দেখছো কাকা, পছন্দ হয়নি নাকি বলো?
আরে বাবা, এটা আমার কাছে ঘর লয়, এটা আমার কাছে হচ্ছে স্বর্গ। ও বাবা, ঘরটা কেমন একটা পাটা পাটা গন্ধ করছে না? কি বাল কপালি চুদা ছেলে, এত সুন্দর ভালো ঘর, ঘরের ভিতরে মাদুর পাতা আছে বুকা চুদা, আর ঘর পাটা পাটা গন্ধ করছে? তুই জন্য তো মনে হচ্ছে রাজপ্রাসাদ তৈরি করতে হবে আমাকে। ভুল হয়ে গেছে আব্বা, আমি গন্ধ করছিল বলে বললাম। জায়গা পেলাম সেই বাপের ভাগ্যে ভালো, ওইসব কথা বলিস না। একটা কথা বলবো, কিছু মনে করবে না তো কাকা? ধর পাগল, তোর কথা আমি আবার কি মনে করবো? বল বাপ বল, কি বলবি বল। আসল কথাটা হচ্ছে কাকা, আমার নিজের বলতে কিছু নাই, আমি বাবা মার কাছে থাকি, তাই ওদের কথাই শেষ কথা, ওরা যা বলবে তাই আমাকে শুনতে হবে। এ খেপা, এই ঘরটা ভালো রে, এটা আমার পছন্দ হয়েছে, তুই চিন্তা করছিস কেন তো? কাকা, তোমার ছেলে ফালতু একটু বোঝাও, আমি চাইছি তোমার লেগে খাবার নিয়ে আসি। ঠিক আছে ঠিক আছে বাপ, যা যা যা। কি হইলো আব্বা, মন খারাপ করে বসে বললা? আমি কখনো ভাবতে পারিনি রে বাপ যে আমাকে পরের বাড়িতে আশ্রয় নিতে হবে। শালা এমন খানকি ছেলে, শুইরে বাচ্চাকে পেটে ধরলাম, শালা খানকি ছেলে বাপকে অপমান করলো রে। কি আর করবা বলো আব্বা, তোমার ভাগ্যতে ওইটাই লেখা ছিল। সত্যি করি, ঠিকই বলেছিস তুই। আমার বিশাল কষ্ট হচ্ছে আব্বা। তোর আবার কি কষ্ট হয়েছে? টাকা গোনাও চলে গেল, বাড়িটাও চলে গেল, বউটাও চলে গেল। হ্যাঁ রে বাপ, কি আর করবো বল। ভাত হচ্ছে কাকা, আগে মুড়ি লিয়ালাম। আব্বা গো, মুড়িটা খাও তুমি, হ্যাঁ আমি পানিটা লিয়ে আনি। ঠিক আছে ঠিক আছে, যা যা যা। সত্যি এই হয়েছে ছেলে রে। কি রে বাপ ফালতু, কমনে তাকাচ্ছিস, মুড়ি খা। এই শুকনো মুড়ি আমার জান দিয়ে যাবে না আব্বা। খেলে বাপ, মন খারাপ করিস না, খা। আমার বউ আমাকে এত যন্ত্রণা দেবে কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি গো আব্বা। হত ছাড়ি পোড়ামুখী, কি সুখের আশায় তো আমাকে ছেড়ে গেলি রে বউ, তোর বিরহে বুকের ভিতরে আমার ইটের ভাটা জ্বলছে, না পারি সইতে না পারি কইতে। বিরহ বিচ্ছেদ বড়ই কষ্টের হয় রে বউ। কি রে নারকেল বেগমের ফুটুরুডুম স্বামী, কোথায় গিয়েছিলি? বাজার করতে গিয়েছিলাম। তোর বেটা 12 চোদাটা কোথা? আমি জানি না। अबे ओ टकला बाबा, इतना मार मारूंगा ना तेरे को, बीबू को पास सोना भूल जाएगा हरामी है। हराम के बिल्ले, तेरे बेटे ने मेरा नींद तक उड़ा दिया बे। तेरे बेटे को लिए ना खाना ना पीना ना सोना ना हैंडल मारना, सब कुछ भूल गया बे हम लोग। শালো এত বড় জারদ সন্তান পেটে ধরলি কেন বে? আমি ধরিনি, ওর মা ধরেছে পেটকে। মারবো গুদমানি বেটাকে, গুদুম করে মারবো কোন আবার। ফুটুর মাকে পাইপ কে দিয়েছে বে শালো? আমি দিয়েছিলাম হালকা করে। হালকা করে দিয়েছিস তা ছেলেটা তোর এত বৈধ হারামি হইলো কি করবে? এই ভুসড়িকে আমি জানি না। জানিস না শালা বুড়বাগ, তোর বউ নারকেল বেগম তো হাদা হায় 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 হায়, কি বে বল বে, ভুলে গেলাম বে। হাজার চ্যাংড়ার মুন মাতি বেড়ায়, আগে মাথায় তো, এখন আর মাথায় না। এখন বল তোর বেটা শুইরে বাচ্চাকে কোথা পাবো বল? আমি জানি না, বললাম তো। ভাই শালো, শালোর ওই বিড়ালের মতো চোখটাকে না টেনে উপড়ে দেবো। শালো শালো, তুমি জানো না তোমার নিজের ছেলে সে কোথা আছে না আছে তুমি জানো না? কে জানে হে শালো? ছেলেকে বাঁচাইতে পারবি না? তার হাত পা এমএলএ বিকাশ দত্ত সাহেব কাটবে, কেটে ফরচুন তেলে ভাজবে, ভেজে বাংলা মদ দিয়ে খাবে। বইলে দিবি তোর বেটাকে, আর আমরা যদি খুঁজে পাই তাকে আটা করে ছাড়বো, গিয়ে আলুর পরোটা বানাবো। তাকাচ্ছিস কি বে, তারপর সসে ডুবিয়ে খাবো। আয় ওর সাথে ফালতু বকে লাভ হবে না, আয়। চ